হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। ওয়েলকাম টু মাই চ্যানেল সুপ্রিয়া লাইফস্টাইল। আমি খুব এক্সাইটেড কারণ আমি প্রথমবার দীঘা এসেছি। এখন আমরা সমুদ্র বিচে যাচ্ছি। বিচে গিয়ে এক্সাইটেড কারণ আমি কোনোদিন সমুদ্র দেখিনি, ফার্স্ট টাইম সমুদ্র দেখব। তো বিচে চলে এসেছি, এসে দেখছি জলোচ্ছ্বাস চলছে। ওয়াও, এটা দেখে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছি। এত ঢেউ, এত ঢেউ! মানুষজন নামার জন্য অপেক্ষা করছে কখন জলোচ্ছ্বাস কমবে, মানুষজন ঝাঁপ দেবে জলে। সঙ্গে আমিও ঝাঁপ দেব। অপেক্ষা অনেকক্ষণ ধরেই আমরা করছি সবাই মিলে। তো কিছুক্ষণ পরে জলোচ্ছ্বাসটা অনেকটাই কমে গেল। তখন ভাটা চলছিল, প্রত্যেকটা মানুষ নেমে পড়েছে। আর আমি কখন নামবো তার জন্যেই আমি ছটফট করছি, কখন নামবো জলে। ভিডিও তো তোমাদের জন্য করতেই হবে, তো ভিডিও করলাম, তারপরেই জলে নামবো ঠিক করলাম। তো জলে নামতেই দেখলাম স্পিড বোট। তো ওটা দেখে আমি তো পুরো অবাক, আরও এক্সাইটেড হয়ে গেলাম যে আমিও স্পিড বোটে চড়বো। তার জন্য আমার ফুল ফ্যামিলিকে রাজি করালাম, দেন সবাই মিলে স্পিড বোটে উঠলাম। চলো স্পিড বোটে উঠে তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমরা স্পিড বোটে উঠে পড়েছি। স্পিড বোটটা ছেড়েও দিয়েছে, কিন্তু এখানে এত জলের ঢেউ ফোন ক্যারি করা অসম্ভব ছিল। তাই জন্য ফোনটা এখানে একটু অফ করলাম। মাঝ সমুদ্রে যখন গেলাম কিছু ভিডিও ছবি তুলে নিলাম সেখানে, কারণ মাঝ সমুদ্রে ঢেউ একদম নেই বললেই চলে। সামনের দিকে এত ঢেউ, ভিডিও তো দূরের কথা, মানে অটোমেটিক ভয়েই ছিলাম পড়ে যাব না তো। যাই হোক, মাঝ সমুদ্রে গিয়ে ভয়টা অনেকটা কমে গেল। খুব মজা লাগছিলো তখন, এত এক্সাইটেড ছিলাম, আরও এক্সাইটেড বেড়ে গেল স্পিড বোটে চড়ে। থ্যাংক ইউ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রেখো। টাটা বন্ধুরা।